দীপাবলির রাতে শব্দবাজির তাণ্ডবে প্রতি বছর বহু কুকুরের মৃত্যু হয় হৃদরোগে। কি বলছেন এই প্রাণী চিকিৎসক? দীপাবলিতে শব্দবাজির দৌরাত্মে অনেক কুকুর হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যায়। রাস্তার কুকুরগুলোর পরিস্থিতি আরও করুণ হয়। কুকুরেরা শব্দবাজির অতিরিক্ত কম্পাঙ্ক একদমই নিতে পারে না, তাদের রক্তচাপ বেড়ে যায়। একই রকম ভয়ানক পরিস্থিতি তৈরি হয় অন্যান্য প্রাণী ও পাখিদের। এই অবলা প্রাণীগুলো শব্দাসুরের অশুভ বাজি তাণ্ডবের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করতে পারে না। অবলা প্রাণীগুলো দীপাবলির রাতে বাজির তাণ্ডবে প্রতি বছর হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যায় নীরবে। এভাবে আর কত অসভ্যতামি চলবে দিনের পর দিন? বিশিষ্ট প্রাণী চিকিৎসক ডাক্তার নবার্ক চন্দ্র অবলা প্রাণীদের এই কষ্ট নিয়ে বলতে গিয়ে কি জানালেন, শুনুন। প্রবলেমটা বেসিক্যালি দেখুন খুবই সিম্পল। এই যে কোনো টাইপ অফ সাউন্ড ক্র্যাকার হলো বা ফায়ার ক্র্যাকার হলো, পশু পাখির মধ্যে একটা অ্যাংজাইটি তৈরি করে। ঠিক আছে, অ্যাংজাইটি তৈরি করে, যেটা থেকে ওদের নানা রকম সমস্যা হতে পারে। ইভেন প্রচুর কুকুর দেখা গেছে যেগুলো একটু ওবিস বা ওয়েট বেশি, সেইসব কুকুর কিন্তু হার্ট অ্যাটাকও মারা গেছে এই আওয়াজের জন্য। কারণ এরা অ্যাকচুয়ালি একটু শান্ত পরিবেশ বা এতে থাকতে পছন্দ করে। আর এদের যে কানের হিয়ারিং ফ্রিকোয়েন্সি এটা আমাদের থেকে অনেক বেশি। ওখানে খুব আস্তে আওয়াজটাও এরা আমাদের, যেটা আমরা পারি না শুনতে, সেটা শুনতে পায়। ইভেন আমরা যেই লেভেলের উপরে শুনতে পারবো না সেটা ওরা শুনতে পায়। সেটা পশু পাখির জন্য ওরা ফিল করতে পারে। কম্পাঙ্ক যেটা, হ্যাঁ, ফ্রিকোয়েন্সি ভাইব্রেশন যেটা আছে ওরা যেটা পায়। তো এগুলো ওদের মাথায় একটা স্ট্রেসফুল সিচুয়েশন ক্রিয়েট করে যখন এই ভাইব্রেশন গুলো ওরা পাচ্ছে। যেটা ফায়ার ক্র্যাকারে বাস্ট করলে হলো, সে শব্দ হোক বা না হোক, বাস্ট করলে একটা আওয়াজ হবেই। সেটার থেকে এই জিনিসগুলো হয়। এবার একটা দুটো তো না, মাল্টিপল অফ ফায়ার ক্র্যাকার্স আপনার একটা এক জায়গায় তৈরি হচ্ছে। কনস্ট্যান্ট আওয়াজটা, এটা তো একটা হবে। অনেক সময় কুকুর অ্যাগ্রেসিভ হয়ে কামড়াতে আসে, বাড়ির লোককে দেখবে হয়তো যেসব কুকুর একটু ভয় পায় ছোটবেলার থেকে, তার ব্যাপারটি করে দেখবেন আপনি ধরতে যাচ্ছেন, আপনাকে কামড়ে দিল। বা নিয়ে থরথরিয়ে কাঁপতে থাকে কুকুর, অনেক সময় দেখা গেছে। বিড়ালও তাই। ইভেন যেটা বললো, ছোট প্রাণী, শুধু কুকুর বিড়াল না, খরগোশ অনেকে বাড়িতে রাখে। খরগোশকে দেখা যায়, খরগোশ তো ইমিডিয়েট কোলাপস করে যায় কাঁপতে কাঁপতে, কারণ ওদের হার্ট এত ছোট, এত ফাস্ট বিট হয়, হার্ট অ্যাটাকে মারা যায়। পাখির ক্ষেত্রেও সেম, যে এগুলো যত ছোট প্রাণী তাদের হার্টবিট তত বেশি। কুকুর যে রাত্রেবেলা গাছের মধ্যে যখন ঘুমোতে থাকে, হ্যাঁ, কানটা তো আর বন্ধ হচ্ছে না, আওয়াজটা তো আসছেই। সে দেখতে না পারলেও আওয়াজটা তো সে পাচ্ছে। তো আওয়াজ, সেটা এত ভেতরে একটা অ্যাংজাইটি কি, যতটুকু একটা প্রাণ, ও ও তো এত সবকিছু অতটুকু কম্বাইন্ড এর মধ্যে, তো এই স্ট্রেস থেকে কোলাপস করেই যায় পাখিটা। কি কুকুরের ক্ষেত্রে আমরা পাখির ক্ষেত্রে হোক বা আপনার খরগোশ টরগোশ, ছোট প্রাণীর ক্ষেত্রে এত অ্যাকিউট হয়, ওখানে চোখে দেখে সিমটমস গুলো বলা যায় না। কুকুরের ক্ষেত্রে একটু সময় দিয়ে সিমটমস গুলো বলা যায়, বাট তাও খুব একটা এখন ট্রিটমেন্ট করেও লাভ হয় না তখন, কারণ মাল্টি অর্গান তখন লেটার স্টেজে ড্যামেজ হয়ে যায়। এরকম নজির আছে, প্রচুর আছে। এবার হার্ট, মানে পার্টিকুলারলি কুকুর হার্ট অ্যাটাকে মারা যেতে পারে। সুস্থ কুকুর, সে কোনো সমস্যা নেই, শুধু একটু আওয়াজে ভয় পেতো বলে সেই দিওয়ালির সময় সে কাঁপতে কাঁপতে আওয়াজে কোলাপস করে দিয়েছে। প্রচুর ইনস্ট্যান্স দেখা গেছে। বয়স্ক কুকুর যেগুলো একটু বয়স হয়ে গেছে, ইয়াং কুকুরের খুব একটা সমস্যা না হলো, কারণ ওরা অ্যাক্টিভ বেশি। যে কুকুরগুলো একটু ওল্ড এজ, একটু বয়স হয়ে গেছে, সেই সব কুকুরে, বা যেগুলো পার্টিকুলারলি বাড়ির ভেতরে থাকে, খুব একটা মানুষজন দেখে না, বয়স্ক কুকুর, এইসব কুকুরের খুব বেশি সমস্যাটা হয়। তাছাড়া বাড়ি কুকুর তো হলেই, কিন্তু রাস্তা কুকুরে সব থেকে বেশি সমস্যা যদি কারো হয়, সেটা হচ্ছে রাস্তার আপনার কুকুরে। কারণ তাদের তো দেখার কেউ নেই, সত্যি কথা বলতে। তো এবার তারা যাবে কোথায়? তারা এখান থেকে এই পার থেকে ওই পার দৌড়াদৌড়ি করে, আওয়াজে, বমের আওয়াজে। এই এই সময়টা এমনও হয়, একটা কুকুর নিজের জায়গা ছেড়ে অন্য কুকুরের ট্রেডে ঢুকে যায়, সেখানে মারপিট করে আরেকটা সমস্যা তৈরি করে। বা কোন একটা গাড়ির তলায় হট করে বেকায়দা দৌড়াচ্ছে, গাড়ির তলায় চলে আসতে পারে, কারণ তখন তো দিশাহারা হয়ে যায় আওয়াজে। তো রোড অ্যাক্সিডেন্টস হচ্ছে, কমিউনিটি ফাইট নিজেদের মধ্যে, যেটা টেরিটোরিয়াল মার্কিং বলা হয়, সেটাও ডেডলি ফাইটস হয়ে যায়। সে এমন এমন একটা জায়গায় সে কামড় দিল যেখানে পরে পোকা টোকা হয়, খাওয়া হয়, কুকুরটা মারা গেল, ট্রিটমেন্ট করার সুযোগ পাবেন না। তো প্লাস অনেক কুকুর হারিয়ে যেত, বাড়ি কুকুর দেখা গেছে হারিয়ে গেছে, গেট খোলা পেয়েছে, ভয়ে পালিয়ে গেছে, আওয়াজে মিসিং হয়ে গেছে। সো এই ফায়ার ক্র্যাকার্স টোটালি ওদের জন্য খুব একটা প্যানিকের মানে সিচুয়েশন ক্রিয়েট করে। পাখিদের ক্ষেত্রেও তাই, যে কোনো প্রাণীর ক্ষেত্রে, সেটা কিন্তু কুকুর বলে বলবো না, আপনার গরুর ক্ষেত্রেও কিন্তু সিমিলার আছে। আমাদের মানুষরাই সহ্য করতে পারি না, নেহাত ওরা বলতে পারে না বলে আমরা কেউ কনসার্ন না, এটাই হচ্ছে ব্যাপার। তো বাট প্রত্যেকটা আমরা দেখতে পাচ্ছি যে মেইনলি হার্ট অ্যাটাক মেইন সমস্যা হচ্ছে। হ্যাঁ, অ্যাংজাইটি একটা বাড়ায়। এবার অ্যাংজাইটি যখনই বাড়বে, আপনার ব্লাড প্রেশার বাড়বে, হার্ট রেট বাড়বে, এইসব ফ্যাক্টর বলে। তার মধ্যে যদি সেই কুকুরটা বা সেই বিড়ালটা
কোনো প্রি এক্সিস্টিং একটা কোমরবিডিটি থাকে, কোনো একটা সমস্যা থাকে, সেটা আরো বেশি তখন ক্ষতিকারক এফেক্টটা দেখাবে। মেইন সমস্যা যেটা দেখা যায় এইসব ক্ষেত্রে যেটা হয়, মানে মারা যাওয়ার কারণগুলো মেনলি হয় ওই কার্ডিওরেসপিরেটরি কোলাপস, হার্ট অ্যাটাকটাই মেনলি দেখা যায়, ভয়তে কাঁপতে কাঁপতে কোলাপসটা করে যায়। তাছাড়াও এমনি আপনার এই সব বাজি নিয়ে তো এমনি অ্যানিমাল ক্রুয়েল্টি প্রচুর আছে, কুকুরের লেজে বেঁধে দেওয়া, গায়ে ছড়িয়ে দেওয়া, আগুন লাগিয়ে দেওয়া, সেগুলো তো ছুঁড়ে মারলো, বার্ন ইনজুরিস, বার্ন ক্ষেত্রে তো ডেথ গুলো খুব সেগুলো কেস তো পান আপনার। সেগুলো ওগুলো খুব পেইনফুল ডেথ হয়, অনেক দেখা গেছে। দেখুন গ্রামগঞ্জের দিকে তো পাওয়া যায় গরুর গায়ে বাছুরের গায়ে ছুঁড়ে মারে, এই করে। শিলিগুড়ি তো বলতে গেলে বা আরবান এরিয়াতে কুকুরের লেজের মধ্যে লঙ্কা বাজি লাগিয়ে দিল, এমন দেখা যাচ্ছে মুখের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, খাবারের আপনার ওই ভাতের এর ভেতরে রেখে দিচ্ছে জাস্ট ফর ফান, কুকুরটা খেয়ে মুখ একদম পুড়ে ঠুড়ে ছুলে গেছে। মানে ওইসব উন্স গুলো না, হ্যাঁ মানে দেখা যায় না চোখে, এটা মানুষের স্কিন জ্বললে যেরকম দেখা হয় কুকুরেরও কিন্তু সেই এটা হয়, পুরো সামরা দেখা, মানে এমনও দেখা গেছে শুধু হাড্ডি দেখা যাচ্ছে, মাংস কিছু নেই, জ্বলে শেষ। এবার আমাদের এখানে মানুষের মতো তো আইসিইউ বা এইচটিইউ নেই ভেটেরিনারিতে যে এগুলোকে ওইভাবে কেয়ার দেওয়া যাবে, ওই কারণে এদের রিকভারিটা সেভাবে হয় না, এরা মানে সেই ডেথ হচ্ছে লাস্ট এই পেইনফুল ডেথ। তো একটু যদি মানুষ মানে লজিক্যাল আর হিউম্যান ওয়েতে ভাবে, তাহলে আমার মনে হয় এটা বেটার। এই হচ্ছে একটাই রিকোয়েস্ট, যাতে আপনারা এমন কিছু করবেন না যাতে একটা ইকোসিস্টেমে হোক, সবই হোক, বাট এটা হ্যাঁ ইকোসিস্টেমটাকে ডিস্টার্ব না করাটাই বেটার। কারণ যাদের বাড়িতে কুকুর রাখে, বিড়াল রাখে বা যে কোনো পশু রাখে, তারা তো সেটাকে নিজেদের বাড়ির মেম্বার মনেই রাখে। তো তাদের কথাটা আমার মনে হয় একবার ভেবে দেখা উচিত, কারণ এই সময় কোথায় তারা যাবে, আমি হেল্পলেস। এটাই হচ্ছে আমার। থ্যাংক ইউ।